হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই ভিডিওটা করার পিছনে মূল কারণ হচ্ছে কিছু সংখ্যক যারা পাখি পালক, যারা দর্শক, তারা আমাকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া শীত তো চলে আসলো, শীত নিয়ে আমি আমার পাখিগুলোকে কিভাবে যত্ন নিব। আমি আগের সিজনেও কিন্তু এই শীত নিয়ে ভিডিও দিয়েছিলাম, কিন্তু অগ্রিম যে শীত চলে আসতেছে আর এখনকার যে আবহাওয়াটা, সারাদিন খুব গরম যায় আর রাতের দিকে শীত পড়তে শুরু করে। এক্স্যাক্টলি আমার নিজেরও দেখেন ফুল হাতা ইউজ করতে হচ্ছে এবং আমার নিজেরও কিন্তু রাতের বেলা দেখা যাচ্ছে যে শীত শীত ভাব লাগে, ক্যাতা গায়ে দিতে হয়, এরকম একটা অবস্থা। তো সেই হিসাবে আমি বলবো যে শীতের দিনে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ঠিক সন্ধ্যার পর পর বা সন্ধ্যার আগ মুহূর্তে আপনাদের পাখির ঘরের ঠিক পূর্ব সাইড এবং উত্তর সাইড, এই দুই সাইড একদম টোটালি বন্ধ করে দিবেন। আর পূর্ব আর উত্তর সাইড দুইটার মধ্যে, তার মধ্যে উত্তর সাইড একেবারে টোটালি সারাদিনই অফ থাকবে, কারণ উত্তর সাইড থেকে কিন্তু শীতল এক ধরনের বাতাস আসে, যে শীতল বাতাসটা আপনার পাখির জন্য খুব খারাপ হতে পারে এবং অসুস্থ হওয়ার চান্স অনেক বেশি থাকে। সেক্ষেত্রে উত্তর সাইডটা টোটালি বন্ধ থাকবে। আর দুই নম্বরের কথা হচ্ছে পূর্ব সাইড, এই সাইডটা আপনারা সন্ধ্যার পর পর বন্ধ করে দিবেন। আর পশ্চিম পাশ আর দক্ষিণ পাশ, এই দুই সাইডটা আপনারা ওপেন করে রাখতে পারবেন, কারণ এই দুই সাইড থেকে কখনো কোনো রকম এই সময় আসলে ঠান্ডা বাতাস আসার চান্স নাই। আর আপনারা যদি টোটালি আপনাদের পাখির ঘরটা বন্ধ করে দেন, তাহলে হবে কি, ভিতরে এক ধরনের গরম তৈরি হবে, আর যে গরমটা কিন্তু পাখির জন্য খুব খারাপ হয়ে যাবে। ওই জন্য এখন পর্যন্ত আমি আপনাদেরকে আবার জানাই দিব যে কোন সময় আপনাদের পাখির ঘরের চতুর্দিকটা বন্ধ করে দিতে হবে, ঠিক এক্স্যাক্টলি কোন টাইমে বন্ধ করে দিতে হবে। সেই চিন্তাধারা থেকে আপনাদেরকে আমি বলতে পারি যে আপনারা এইভাবে আপনাদের যারা ছাদে পাখি পালন করেন আমার মতন খোলামেলাভাবে, তারা এক্স্যাক্টলি এইভাবে আপনারা আপনাদের পাখির ঘরটা কাভারিং করে দিবেন। আর যারা আসলে বেলকনিতে পাখি পালন করেন বা দেখা যাচ্ছে যে বেলকনিতে পাখি পালন বা ঘরের ভিতরে পাখি পালন করেন, এক্স্যাক্টলি তারাও আপনাদের পাখির ঘরে পাখির খাঁচার মধ্যে যদি পারেন পাতলা সুতির কাপড় দিয়ে একটু ঢেকে দিবেন। অবশ্যই আপনারা এক সাইড ওপেন রাখবেন, হয়তো উপর সাইড বা সাইড ওয়েস ও রাখবেন। এবং আপনারা তখন যারা ঘরের ভিতরে পাখি পালন করেন, রাত 10টার পর আপনারা অবশ্যই বন্ধ করে দিতে পারবেন। আর ফ্যান চালা তো একেবারেই টোটালি অফ এই সময়। আর যে জিনিসটা আমি করি, যে জিনিসটা করবেন তারা দুই নম্বরে যেটা আমি বলবো যে ঠিক সন্ধ্যা 6টার মধ্যে বা 8টার মধ্যে আপনারা আপনাদের পাখির যে পানিটা দেন, সে পানিটা একদম বের করে রেখে দিবেন। এই শীতের দিন আসার সাথে সাথে এই যে পড়তে শুরু করছে, যখন আপনারা কাভারিং করবেন ঠিক সন্ধ্যার পর পর আপনাদের পাখির ঘরে যে পাখির যে পানিটা থাকে সে পানিটা বের করে দিবেন। আর অনেকে আবার আমাকে প্রশ্ন করে যে ভাইয়া এই এতক্ষণ পাখিগুলো না খেয়ে থাকবে? সমস্যা নেই ভাই, আমরাও তো রাতের বেলা পানি খাই না, যখন ঘুমায় যাই আমরা কি রাতে পানি খাই? এক্স্যাক্টলি আবারও আমি মানুষের সাথে পাখিকে কম্পেয়ার করলাম। সরি, আপনারা অনেকে আমাকে এটা নিয়ে একটু বিরক্ত, কিন্তু আসলে নিজের সাথে যদি কম্পেয়ার না করেন তাহলে তো বুঝতে পারবেন না যে আপনার ভালোবাসার পাখিগুলো কোনটাতে ভালো থাকবে আর কোনটাতে খারাপ থাকবে। যাই হোক, তারপর যেটা আপনারা করবেন সেটা এই যে শীতের দিনে আপনাদেরকে গরমের দিনে বলছিলাম যে এই সানফ্লাওয়ার, কুসুম ফুল এগুলোর পরিমাণ কমায় দিতে, কিন্তু এখন আপনাদেরকে যেটা বলবো যে আপনারা এখন সানফ্লাওয়ার, কুসুম ফুল আগে যে পরিমাণে দিতেন তার চেয়ে 250 গ্রাম করে বেশি দিবেন। যারা যে মিক্সড করে আর কি, আমার যে এগুলোর ওপর মিক্সডের ওপর কিন্তু ভিডিও দেওয়া আছে, প্রতিটা পাখির খাবার তৈরির ওপর ভিডিও আছে, এবং এই খাবার তৈরির ভিডিওগুলো আপনারা গেলেই দেখতে পারবেন, প্লে লিস্ট করানো আছে সুন্দরভাবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন যারা ইউটিউবে ভিডিও দেখেন। তো বাই দ্য ওয়ে, এরকম কুসুম ফুল, তারপর সূর্যমুখী, হ্যাঁ, এই ফুল এর বীজ, এইগুলো একটু পরিমাণে বাড়াই দিবেন। এই শীত চলে আসছে, এখন থেকে এই রেশিও অনুযায়ী চলতে থাকবে। তারপর যে জিনিসটা করবেন, তো এইভাবে আপনারা আপনাদের শীতের দিনের যে খাবারের রেশিওটা একটু চেঞ্জ করে নেবেন। আর আপনারা যেভাবে খাবার দিতেছিলেন ঠিক ওইভাবেই খাবার দিবেন। আর তারপর যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা আবহাওয়া বুঝে বুঝে আপনাদেরকে খাবারগুলো দিতে হবে। অর্থাৎ কি, এখন যে আপনাদেরকে খাবারগুলো বলবো, যে খাবারগুলো একেবারে এই শীতের দিন টোটালি স্টপ থাকবে বলতে আবহাওয়া বুঝে বুঝে দিতে হবে। যেমন সফট ফুড আপনাদেরকে আমি বলি সপ্তাহে 1 দিন দিতে, কিন্তু এখন যদি কোনো কারণে আবহাওয়া
স্বাভাবিক হয়ে আসে। অর্থাৎ স্বাভাবিক বলতে দেখা যাচ্ছে ড্যাম আবহাওয়া, সারাদিন সূর্য উঠলো না, বা দেখা যাচ্ছে যে আপনাদের আবহাওয়াটা একটু বাতাস বইতেছে, এই অবস্থায় কিন্তু আপনারা কোনো রকম সফট ফুড, তারপরে হচ্ছে শাক সবজি, এই টাইপের খাবারগুলো একদম টোটালি দেওয়া থেকে আপনাদেরকে বন্ধ রাখতে হবে। কারণ এই অবস্থায় যদি আপনারা আপনাদের পাখিগুলোকে যদি শাক সবজি দিয়ে থাকেন, যেমন এই যে কলমি শাকের মধ্যে দেখেন প্রচুর পরিমাণে পানি লেগে থাকে, বা এরা কিন্তু পানিটাকে শোষণ করে। এক্স্যাক্টলি এই অবস্থায় যখন আপনারা আপনাদের পাখিগুলোকে দিবেন, তখন কিন্তু এক্স্যাক্টলি আপনাদের পাখির পপস নরম হয়ে আসবে, পাখির নাক দিয়ে পানি পড়তে শুরু করবে, নানান অনেক রকমের সমস্যা তৈরি হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে আপনারা টোটালি রকমের শাকসবজি, যেদিন আবহাওয়া একেবারে ঠান্ডা থাকবে বা একটু বাতাস বইতেছে, রোদ ওঠেনি, সেদিন দেওয়া থেকে বিরত রাখবেন। আর এমনি যদি এখন রোদ উজ্জ্বল দিন, এখন আপনারা যেভাবে আগে শিডিউল অনুযায়ী দিচ্ছেন, ঠিক ওই শিডিউল অনুযায়ী আপনারা এটা দিতে থাকবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করবেন, এবং এই টাইপের নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর যে জিনিসটা বলবো, আপনাদের যদি মনে হয় ভিডিওটা দেখে উপকারে লাগবে, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, তাহলে অন্য কোনো এক ভাই পাখি লাভার তাদের এটা দেখে উপকারে লাগতে পারে। আসলে শেয়ার করলে কিছু হয় না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনারা যদি, আমি যদি কোনো ভুলভাল ইনফরমেশন দিই, অবশ্যই আমাকে ভুলটা সংশোধন করে দিবেন। আর আপনাদের যদি কোনো এরই টাইপের ভিডিও দেখার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে জানাবেন। তো এইভাবে যদি আপনারা, এই যে অগ্রিম শীত চলে আসতেছে, আপনারা যদি আপনাদের পাখিগুলোকে যত্ন নেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে। এবং অনেকে আমাকে যেটা প্রশ্ন করে যে ভাই শীত চলে আসতেছে, শীত থেকে মুক্তর জন্য কি কোনো ঔষধ আছে? তো তাদের জন্য এইটা বলবো, আপনারা যারা আমার কথা অনুযায়ী ব্রিডিং কোর্স করাইছেন, সেই ব্রিডিং কোর্সের মধ্যেই কিন্তু আলহামদুলিল্লাহ, যেমন ED3 অনেক যেগুলো আছে, যেগুলো শীত থেকে সেভ করার জন্য, যেমন প্রোজাইম ভিট, এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হ্যাঁ, যেমন আপনার পাখির জন্য ইমিউনিটি শরীরের ভালো থাকে, এই জন্য কিন্তু ঔষধগুলো প্রয়োগ করে থাকি। তো ওই ঔষধগুলো যদি আপনারা আপনাদের পাখিকে দিয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনাদের কোনো রকম শীতের জন্য এক্সট্রাভাবে কোনো ঔষধ দিতে হবে না। আর আপনারা যদি তারপরেও চান যে শীতের জন্য বা কোনো রকম একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে, বা পাখিগুলো একটু গা ফা ফুলে বসে আছে, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, যেটা আমি দিই আমার পাখিকে, কসমেক্স প্লাস। হ্যাঁ, এটা কিন্তু ওই রকম কোনো অ্যান্টিবায়োটিক না বা কোনো নয়, এটা একটা সাধারণ ঔষধ, যেটা আপনারা চাইলে যে কোনো পাখিকে, সুস্থ অসুস্থ পাখিকে দিয়ে দিতে পারেন। তো এইটা করতে পারেন, এছাড়া আর কিছু আমি বুঝি না। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।